হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আপনাদের কাছে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এগুলো আমার খোপের কিছু বাচ্চা খুব সুন্দর বাচ্চা আছে এবং সব চিনিয়া গিরিবাজ বাচ্চা আছে। এরা এদের ধাড়িরা কমসম 3-4 ঘন্টা ফ্লাইং করে উড়ে। এই বাচ্চাগুলো অলরেডি বড় হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যে খেতে শিখে যাবে এবং খোপ দিয়ে বেরিয়ে পড়বে। খুব সুন্দর বাচ্চা। এই দুটো এক জোড়া বাচ্চা। দাঁড়ান কোনি, এই যে পুরো দেখতে পাচ্ছ, গায়ে কোনো কালো দাগ নেই, কিছু নেই, পুরো সাদা, ফিট সাদা, পুরো সেম একই জোড়া বাচ্চা, চিনিয়া বাচ্চা। আচ্ছা, এই দুটো এক জোড়া, আর এই দুটো এক জোড়া, এরাও সেম হয়েছে, একই কালার, দুজনের কালার একই, গঠন বা একই জাতের দুটো চিনিয়া বাচ্চা। যে দেখতে পাচ্ছ, ও বা এই যে দুটো একই কালার। এই দুটো এক জোড়া আর এই দুটো এক জোড়া। দেখো বাচ্চাগুলো কত সুন্দর, আর ঠোঁট সব সাদা ঠোঁটের বাচ্চা। এদেরও সাদা ঠোঁট, সকলের সব চিনিয়া বাচ্চা। খুব সুন্দর বাচ্চা হয়েছে। এই সাদা বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখো ভিডিওটা ভালো লাগলে, এই বাচ্চাগুলো যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে, আপনারা তাহলে ভিডিওতে একটি করে লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে দ্বিতীয়বার কোনো ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে শীঘ্রই পৌঁছে যায় এবং সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা বা কবুতর বা কিছু নতুন আমি আমার খোপের আপডেট দিই, সেগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবে এবং আমাদের সঙ্গে থাকবে। ভিডিও